আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেল বিডি 420 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে ইমো সফটওয়্যার রিংটোন পরিবর্তন করবেন। তো ইমো সফটওয়্যার রিংটোন পরিবর্তন করতে হলে আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসটি হলো এই যে এপিকে এডিটর। তো এপিকে এডিটর লিখে সার্চ করলে অ্যাপসটা পেয়ে যাবেন। তো অ্যাপসটা ইনস্টল করে অ্যাপসটা ওপেন করবেন। তো অ্যাপসটা ওপেন করলে এরকম 4টা অপশন আসবে। তো এখান থেকে আপনি সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ, তো দ্বিতীয়টা সিলেক্ট করবেন। তো দ্বিতীয়টার মধ্যে ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপস ইনস্টল করা রয়েছে সবগুলো চলে আসবে। তো এইখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কোন অ্যাপসটা আপনি এডিট করতে যাচ্ছেন। তো আমি ইমো অ্যাপসটা এডিট করতে যাচ্ছি। তো ইমোর মধ্যে ক্লিক করব। ইমো, এই যে দেখেন ইমো। তো ইমোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম 3টা অপশন আসবে। তো এখান থেকে আপনি দ্বিতীয়টা সিলেক্ট করবেন, সিম্পল এডিট, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে ইমোর যতগুলো কাজ রয়েছে সবগুলো চলে আসবে। তো এই যে দেখেন ইমেজ, এই যে দেখেন অডিও, তো এই অডিওর মধ্যে ক্লিক করবেন। তো অডিওর মধ্যে ক্লিক করলে ইমোর ইমোর মধ্যে যতগুলো রিংটোন সেট করা রয়েছে সবগুলো চলে আসবে। তো এই যে দেখেন আমি ভলিউমটা বাড়িয়ে নিই। তো এই যে এটা দেখেন, আপনি যখন কল দিবেন তখন এই শব্দটা হবে। গ্রুপে যখন কোনো রিং হবে এই শব্দটা হবে, এটা এসএমএস এর। আর এটা হচ্ছে রিংটোন নিচেরটা, দেখেন এটা হচ্ছে রিংটোন। তো আপনাকে রিংটোন পরিবর্তন করবেন, সেজন্য আপনাকে এই যে এখানে দেখেন কলমের মতো অপশন, তো এটার মধ্যে ক্লিক করবেন। কলমের মতো অপশনে ক্লিক করলে আপনার ফোনে ফাইলগুলো চলে আসবে, অর্থাৎ আপনি কোন ফোল্ডারে কোন গানটা রেখেছেন সেগুলো আসবে। আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন কোন গানটা রিংটোন হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন। তো আমি একটা সিলেক্ট করি। তো আমার গানটা রিংটোন ফোল্ডারের মধ্যে রাখছি। তো রিংটোনে যে গানটা সিলেক্ট করবেন, সিলেক্ট করলে যে দেখেন এসেছে। তো তারপরে যেখানে দিকে নিচের দিকে সেভের মধ্যে ক্লিক করবেন। এরকম লোডিং হবে। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো কিছুক্ষণ লোডিং হবে। তো লোডিং হওয়ার পর এরকম অপশন আসবে, যে নিচে দিকে যান দেখেন রিমুভ ইনস্টল ক্লোজ। তো আপনাকে এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো তার আগে একটা কথা বলে রাখি, তো এখন আপনাকে একবার হোম মেনুতে যেতে হবে। এই যে আপনাকে মাঝখানে বাটন, আপনার ফোনে মাঝখানে বাটন পুশ করে হোম মেনুতে চলে আসতে হবে। আপনি কখনোই ক্লোজে বা ব্যাক বাটনে ক্লিক করবেন না, মাঝখানে বাটনে ক্লিক করে ওইখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনার ফোনে ইনস্টল করা যে আসল ইমো অ্যাপসটা রয়েছে সেটাকে আনইনস্টল করে দিতে হবে। তো আমি ইমো অ্যাপসটা এখন আনইনস্টল করে দিচ্ছি। তো দেখেন ইমো অ্যাপসটা আনইনস্টল হয়ে গেছে। এখানে দেখেন ইমো অ্যাপসটা নেই, তো ইমো অ্যাপসটা আনইনস্টল হয়ে গেছে। তো এবার আপনি যে কাজটা করবেন, আবার সেই পেজে যাবেন। আপনি যে পেজটাকে হোম বাটনে ক্লিক করে দিয়েছিলেন, তো এবার এইখান থেকে ইনস্টল করবেন। তো এখন অ্যাপসটা ইনস্টল করব। অ্যাপসটা ইনস্টল শেষ হয়েছে, আবার ওপেন করবেন। তো ওপেন করলে এখানে আপনাকে নাম্বার দিয়ে আবার ইমেল অ্যাকাউন্ট খুলতে বলছে, অর্থাৎ আপনার যে নাম্বার দিয়ে ইমেল অ্যাকাউন্ট আগে খোলা ছিল সেই নাম্বারটা এখানে বসাবেন। বসাচ্ছি। তো সেই নাম্বার দিয়ে ইমেল অ্যাকাউন্ট খোলার পর একদম ডাইরেক্টলি আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো আপনার ইমেল অ্যাকাউন্ট এখন খোলা হয়ে গেছে। এখন আপনার এই ইমেল অ্যাকাউন্টে যতগুলো কল আসবে সব আপনার সেভ করা রিংটোন বেজে আসবে। আপনি যে রিংটোনটা সেভ করেছেন
সেই রিংটোনটা বাজবে। তো এইভাবে আপনি অ্যাকাউন্টের রিংটোন পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি সকলের ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি মুসলমান ভাই হন তো অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।